হাই বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আজ আলোচনা করব এক্সপার্ট এলএস কাফ সিরাপ নিয়ে। আজ আমরা আলোচনা করব এই এক্সপার্ট এলএস সিরাপটির কোথায় পাওয়া যায়, এর কি কাজ আছে, এর সাইড এফেক্ট বা কী আছে। বন্ধুরা, আমাদের কাছে অলরেডি একটি এক্সপার্ট এলএস কাফ সিরাপ রয়েছে, যেটি ম্যানুফ্যাকচারিং করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড, যার 100 ml সিরাপের দাম রয়েছে 129 টাকা 35 পয়সা। বন্ধুরা, এই এক্সপার্ট এলএস সিরাপটির কম্পোজিশান হলো লিবেসলভিটামল, অ্যামব্রোক্সল ও গুয়াফেনসিন। এই লিবেসলভিটামলের কাজ কি? এটি শ্বাসনালীকে কম মুক্ত করে এবং কফটি গলায় জমতে দেয় না এবং শ্বাসনালীকে প্রশস্ত করতে সাহায্য করে। অ্যামব্রোক্সলের কাজ কি? অ্যামব্রোক্সলের কাজ হলো কাশিটাকে কম করার জন্য অ্যামব্রোক্সল কাজ করে। আচ্ছা, গোয়াফেনসিনের কাজ হলো আমাদের যে লাংসের ভিতরে যে কফটা জমে থাকে সেটি তুলতে ও সাহায্য করে ও সেটিকে পাতলা করে বাইরে বের করতে সাহায্য করে। প্রতি 5 ml এই এক্সপার্ট সিরাপে লিবেসলভিটামল রয়েছে 1 mg, অ্যামব্রোক্সল রয়েছে 30 mg, গুয়াফেনসিন রয়েছে 50 mg। এটি দিনে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। এবারে আসি বন্ধুরা, এই এক্সপার্ট এলএস সিরাপের ডোজটি কেমন হবে। এটি 6 বছরের উপরে বাচ্চাদের 5 ml করে দিনে 2 থেকে 3 বার দেয়া যেতে পারে। 12 বছরের উপরে ও প্রাপ্তবয়স্কদের 10 ml করিয়া 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। তবে বন্ধুরা, সর্বোপরি আপনারা ডাক্তারবাবুদের পরামর্শ মেনে ওষুধ খাওয়াবে। এবার আসি এই এক্সপার্ট এলএস সিরাপটির কি সাইড এফেক্ট আছে। বন্ধুরা, এর কমন সাইড এফেক্ট হলো, আপনারা দেখবেন এই এক্সপার্ট এলএস সিরাপটি খেলে কিছু কিছু ব্যক্তির গা থরথর করে কাঁপে, শরীরটা কাঁপে, হাত পা কাঁপে, উঠতে পারে না। তাছাড়া গা বমি ভাব হতে পারে, শরীরে কাঁপুনি ভাব হতে পারে, ঝিমুনি ভাব, ঝিমঝিম শরীরটা ঝিমঝিম করছে, উঠতে পারছে না। যখন এইরকম হবে, আপনারা সঙ্গে সঙ্গে আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিন, পরামর্শ মেনে খাওয়াবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।